বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমরা তো আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত ভালো আছি। ঘরে বসে আর ভালো লাগে না, তাই হঠাৎ মনে হলো কিছু একটা করি। তাই কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই ভেজে নিয়ে চলে আসলাম। তো দেখো আমার কি কি উপকরণ লাগছে। আমি এখানে 4টা রানের পিস নিয়েছি এবং চামড়া সহ নিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং একটা ডিম। তার সাথে দিব 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা লেবু চিপড়িয়ে লেবুর রস। তো লেবুর রসটা দেওয়ার পরে আমি আরেকটু ভালোভাবে হাত দিয়ে মেখে তারপরে নিয়ে নিব। কেউ টোস্ট বিস্কুটের গুঁড়া চাইলে নিতে পারে। আমি এখানে ব্রেড ক্রামটা ইউজ করেছি। তো ব্রেড ক্রামের মধ্যে এখন মেখে নিব। তো আমি এভাবে সবগুলা মেখে নিচ্ছি। তো এইভাবে যদি বাসায় কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই ভেজে নেওয়া যায় তাহলে কি দরকার আছে বাইরে কেএফসিতে খাওয়ার। ঘরের খাবার স্বাস্থ্যসম্মত এবং খুবই মজাদার। কেএফসির খাবার কে না পছন্দ করে, বাচ্চা হতে বুড়ো সবাই পছন্দ করে। তো একবার হলেও এভাবে বানিয়ে দেখো, খুব মজা। তো আমি এভাবে সবগুলা ব্রেড ক্রাম্বের মধ্যে গড়িয়ে নিলাম। এখন আমি ভাজার জন্য চলে যাব। আমি একটা পাত্রে কিছু তেল দিয়ে দিয়েছি। এখন চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। তেলটা ভালো গরম হলে তেলের মধ্যে আমি এখন চিকেনগুলা দিয়ে দিব। হালকা আঁচে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে। চিকেন ফ্রাইটা ভাজতে হলে একটু বেশি তেলের প্রয়োজন হয়। তো আমি এখন উল্টিয়ে দিব। তো আমার উল্টিয়ে দেওয়া শেষ। আমার চিকেন ফ্রাইটা ভাজা হয়ে গেছে। আমি এখন তুলে নিব। তো আমি এক এক করে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে টিস্যু রেখেছিলাম, তার মধ্যে তুলে নিচ্ছি। টিস্যু দেওয়ার কারণ হলো বাড়তি যে তেলটা আছে তা টিস্যুতে শুষে নিবে। তো আমার সবগুলা চিকেন ফ্রাই তুলে নিয়েছি। আমি এখন ডেকোরেশনের জন্য কিছু শসা ও লেবু এবং পেঁয়াজ দিয়ে দিলাম। তো আমার রেসিপিটা যদি তোমাদের দেখে ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। আর পাশে যে বেল আইকনটি আছে তা প্রেস করে দিবা। তো এটা কেউ খাবে মেয়োনেজ দিয়ে, কেউ খাবে টমেটো সস দিয়ে। তো আমাদের ইউটিউবের পাশে থাকবা সব সময় এবং আমাদের জন্য দোয়া করো। তোমাদের সাথে যেন আমরা আজীবন কাজ করতে পারি। এই বলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।